বরাবরই একজন রবীন্দ্রিক প্রেমিকা চেয়েছিলাম। দুঃসহ দুঃসময়েও যে গাইতে পারে, লিখতে না পারুক অন্তত লেখাতে পারে, নাচতে না পারুক অন্তত নাচাতে পারে। পরনে ধানি রঙা শাড়ি, হাতে হলদে সবুজ চুড়ি, কেশদানিতে বেনামি ফুল, কর্ণলতিকায় কাঠগোলাপ পরে, চোখাচোখি দাঁড়িয়ে, নাগফুরের বেড়া জালে ডিঙিয়ে, কাব্যিক কমান্ডারের ঢঙে যে হুকুম করতে পারে, কী লিখেছো আমায় নিয়ে, তোমায় নিয়ে, আমাদের নিয়ে, সমর্পণ করো। আর আমি নকশাদার সফেদ পাঞ্জাবির ভেতর থেকে দুই হাত ওপরে তুলতে তুলতে, ফুল ও চুলের ঝলকানিতে, দুই চোখ ক্রমশ বন্ধ করতে করতে, পরিপূর্ণ বেসামরিক ভঙ্গিতে আমি বলতাম, এই নাও সাবালিকা, আপাদমস্তক আমি আজ আত্মসমর্পণ করলাম।